হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কোনো ল্যাপটপে আপনারা এসএসডি ইনস্টল করবেন। এবং এসএসডি ইনস্টল করলে সুবিধা কি হবে, ল্যাপটপের স্পিডটা অনেকটা বেড়ে যাবে এবং কাজ করতে অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, আমার কাছে যে ল্যাপটপটি আছে সেটা হচ্ছে Asus VivoBook 15X505ZA, যেটা একটা AMD Ryzen প্রসেসর বেস ল্যাপটপ। তো এই ল্যাপটপে একটি M.2 স্লট আছে। তো আমি সেই M.2 স্লটে একটা এসএসডি ইনস্টল করব। তো আপনারা চাইলে একটা মার্কেট থেকে M.2 এসএসডি কিনতে পারেন বা অনলাইন থেকেও কিনতে পারেন এবং আপনাদের ল্যাপটপে ইনস্টল করতে পারেন যদি এসএসডি স্লট থাকে। আর যদি আপনাদের ল্যাপটপে এসএসডি স্লট না থাকে তাহলে আপনারা কিভাবে, আপনাদের ল্যাপটপে যদি ডিভিডি রাইটার থাকে তো সেখানে কিভাবে এসএসডি ইনস্টল করবেন, তার জন্য আমি নেক্সট টাইম একটা ভিডিও এনে দেবো যে কিভাবে কোনো ওল্ড ল্যাপটপের ডিভিডি রাইটারের ওখানে একটা এসএসডি ইনস্টল করবেন এবং ল্যাপটপের সুবিধা নেবেন। তো বন্ধুরা, চলুন দেখে নিই যে কিভাবে ল্যাপটপে এসএসডি ইনস্টল করব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে, এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমি নেক্সট টাইম আপনাদের জন্য এরকম হেল্পফুল ভিডিও নিয়ে আসতে পারি। তো চলুন বন্ধুরা, দেখে নিই যে কিভাবে এসএসডি ইনস্টল করব। এটি একটি নর্মাল M.2 এসএসডি, যেটি আমি মার্কেট থেকে 1800 টাকা দিয়ে কিনেছি। তো আপনাদের ল্যাপটপ যদি একটু দামি হয়, তাতে যদি M.2 NVMe SSD সাপোর্ট থাকে তাহলে আপনারা M.2 NVMe SSD নিতে পারেন। সেটির স্পিড আরও অনেক বেশি এই নর্মাল এসএসডির থেকে এবং সেটির প্রাইসও অনেক বেশি। তো বন্ধুরা, এসএসডি ইনস্টল করার জন্য ল্যাপটপটিকে প্রথমে শাটডাউন করে নেবেন। তো চলুন ল্যাপটপটিকে শাটডাউন হতে দিই। দেখে নেবেন যে ল্যাপটপটি প্রপারলি শাটডাউন হয়েছে কিনা এবং ল্যাপটপের যে পাওয়ার এলইডি সেটা পুরোপুরি বন্ধ হয়েছে কিনা। তো আমার পাওয়ার বাটনের উপরেই পাওয়ার এলইডি, তো এটা বন্ধ হয়ে গেছে। তারপরে ল্যাপটপের ব্যাক প্যানেলটিকে খোলার জন্যে ল্যাপটপের পিছন দিকে 11খানা স্ক্রু আছে। তো আপনাদের দেখে নেবেন যে আপনাদের ল্যাপটপের পিছন দিকে কতগুলো স্ক্রু আছে, সেইভাবে ওপেন করবেন। সব স্ক্রুগুলোকে ভালোভাবে ওপেন করে নেওয়ার পরেই ব্যাক প্যানেলটিকে ওপেন করবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে একটা ম্যাগনেটিক স্ক্রু ড্রাইভার ইউজ করতে পারেন। আমার কাছে ম্যাগনেটিক স্ক্রু ড্রাইভার নেই, তাই জন্য আমি নর্মাল স্ক্রু ড্রাইভারটি ইউজ করবো। এবং ভিডিওটি যাতে লম্বা না হয় সেই জন্য আমি স্ক্রুগুলোকে ওপেন করে নিয়েছি আগে থেকেই। তো বন্ধুরা, আমি নিচে একটা কাপড় পেতে দিয়েছি যাতে ল্যাপটপের উপর কোনো স্ক্র্যাচেস না আসে। আর আপনারা চাইলে কোনো এটিএম কার্ড বা পাতলা কোনো কার্ডের মাধ্যমে ল্যাপটপটিকে ওপেন করে নিতে পারেন, ল্যাপটপটির প্যানেল। আমার ল্যাপটপটি নক দিয়েই ওপেন হয়ে যায়, সেই জন্য আমি এটাকে নক দিয়েই ওপেন করে নেব। সব সাইডগুলোকে ভালোভাবে আনলক করে নেবেন, তারপরেই ব্যাক প্যানেলটিকে খুলবেন, না হলে ব্যাক প্যানেলটি ড্যামেজ হয়ে যেতে পারে এবং কিবোর্ডটিও ড্যামেজ হয়ে যেতে পারে। সব সাইড ভালো করে আনলক করে নেওয়ার পরে আমি কিবোর্ডের প্যানেলটিকে খুলে নেব। তো কিবোর্ডের প্যানেলটিকে ডাইরেক্টলি এইভাবে উঁচু করবেন না, কারণ কিবোর্ডের প্যানেলটির নিচে মাউসের কেবিল, মানে টাচ প্যাডের কেবিল এবং কিবোর্ডের কেবিল আছে। তো কিবোর্ডটিকে আস্তে করে উঁচু করে কেবিলগুলোকে ডিসকানেক্ট করে নেবেন, নাহলে এটা টানলে কেবিলগুলো ড্যামেজ হয়ে যেতে পারে। কেবিলগুলো ডিসকানেক্ট করার জন্য কানেক্টরের পাশেই কেবিলগুলোর উপরে একটা লক দেওয়া আছে, সেই লকগুলোকে কোনো শার্প কিছু দিয়ে খুলে নিতে পারেন বা আমি নক দিয়েই খুলে নেব। তারপর কেবিলগুলোকে বের করে নেবেন এবং কিবোর্ড প্যানেলটিকে সাইডে রেখে দেবেন যাতে কোনো ড্যামেজ না হয়। তো বন্ধুরা, অন্য কিছু খোলার আগে প্রথমে ল্যাপটপের ব্যাটারিটিকে ডিসকানেক্ট করে নিতে হবে। তো ব্যাটারি ডিসকানেক্ট করার জন্য আমার এখানে একটি স্ক্রু আছে, তো স্ক্রুটি খুলে নেব। আমার ল্যাপটপে এখানে দুটো লক করা আছে ব্যাটারির দু সাইডে, তো সেই লক দুটোকে আমি আনলক করে দিয়ে তারপর ব্যাটারিটাকে খুলে নেব।
তো ব্যাটারিটা খুলে নেব। বন্ধুরা, প্রতিটি জিনিস সাইডে খুব সাবধান করে রেখে দেবেন যাতে কোনো রকম ড্যামেজ না হয়। ল্যাপটপের উপরে অনেক ডাস্ট পড়ে আছে, তো আমি একটি নর্মাল রং করা ব্রাশ দিয়ে ল্যাপটপের ডাস্টগুলোকে পরিষ্কার করে নেব, কারণ ল্যাপটপ তো আর প্রতিদিন খোলা যায় না। তো যখন এসএসডি লাগানোর জন্য ল্যাপটপটিকে ওপেন করেছি, তো আমি একেবারে ডাস্টগুলো পরিষ্কার করে নেব। তারপরে আমার ল্যাপটপের লেফট সাইডে একটা নেটওয়ার্ক কার্ড আছে, তো নেটওয়ার্ক কার্ড ওয়াইফাই কার্ডটির নাটটিকে খুলে নেব। এবং নেটওয়ার্ক কার্ডটি মাদারবোর্ড থেকে ডিসকানেক্ট করে নেব। এখানে অডিও জন্য স্পিকারের জন্য কানেক্টর আছে, স্পিকারের কানেক্টরটিকে খুলে নেব। এবং ল্যাপটপের রাইট সাইডে যে ইউএসবি পোর্ট আছে, হেডফোন জ্যাক আছে, তার যে কানেক্টরটা সেটা মাদারবোর্ড থেকেও খুলে নেব। বন্ধুরা, আপনাদের ল্যাপটপে এত কিছু নাও খুলতে হতে পারে, কিন্তু আমার মাদারবোর্ডে এসএসডি মাদারবোর্ডের পিছন দিকে আছে, তো আমাকে সব কিছু খুলতে হবে এবং পুরোপুরি ওপেন করতে হবে। কিছু নাও খুলতে হতে পারে, আপনারা আগে দেখে নেবেন যে আপনাদের ল্যাপটপের মাদারবোর্ডের উপরে এসএসডি জায়গা আছে কিনা। এবং হার্ড ডিস্ককে ওপেন করার জন্য দুখানে স্ক্রু দেওয়া আছে, তো হার্ড ডিস্কের স্ক্রুগুলোকেও খুলে নেব। স্ক্রুগুলোকে একটু সাবধানে রাখবেন যেন না হারায়, এবং দেখে রাখবেন যে কোনটি কিসের স্ক্রু। হার্ড ডিস্কটিকে একটু পিছন দিকে ঠেললেই হার্ড ডিস্কটি খুলে যাবে। তারপরে ল্যাপটপের মাদারবোর্ডের স্ক্রুগুলো খুলে নেব। আমার ল্যাপটপের উপরে 3খানা স্ক্রু আছে ল্যাপটপের মাদারবোর্ডে। তো বন্ধুরা, ভালো করে দেখে নেবেন যে মাদারবোর্ডের উপরে যেন আর কোথাও কোনো স্ক্রু না থাকে, না হলে মাদারবোর্ডটি খুলতে গিয়ে ড্যামেজ হয়ে যেতে পারে। আমার ল্যাপটপে এখানে মাদারবোর্ডকে লক করার জন্য একটা লক দেওয়া আছে, তো সেটিকে আনলক করে নেব এবং মাদারবোর্ডটিকে খুলে নেব। আস্তে করে মাদারবোর্ডটিকে উঁচু করে নেবেন। আপনাদের ল্যাপটপে মাদারবোর্ড নাও খুলতে হতে পারে, এসএসডি হয়তো বাইরে থেকেই লাগানো যেতে পারে। তো আমার ডিসপ্লে কেবলকে আমি ডিসকানেক্ট করব না, আমি মাদারবোর্ডের পিছনে ডিসকানেক্ট করা ছাড়াই আমি অ্যাক্সেস পেয়ে যাব। তো মাদারবোর্ডটিকে এইভাবে ডিসপ্লের উপর উল্টো করে রেখে দেবো এবং ল্যাপটপটিকে ডিসপ্লের দিক থেকে নিচে করে নেব। তবে ফ্যানের উপরের দিকে এসএসডি পোর্ট আছে এবং ওখানে মাদারবোর্ডের উপর এসএসডি লেখাও আছে। এবং এসএসডি লাগানোর পরে একটি স্ক্রু এখানে দিয়ে এসএসডিকে টাইট করতে হবে। তো এসএসডি লাগিয়ে নেব। এবং এসএসডিকে স্ক্রুটা দিয়ে টাইট করে নেব। আপনারা বক্সের মধ্যে স্ক্রু পাবেন না এসএসডি, তো একটা স্ক্রু অ্যারেঞ্জ করে নেবেন কোনো জায়গা থেকে। তো আমার কাছে একটা ছোট স্ক্রু ছিল, আমি সেটা দিয়ে এসএসডিকে লাগিয়ে নিচ্ছি। কিন্তু ম্যাগনেটিক স্ক্রু ইউজ করলে এই অসুবিধাটা আর হবে না, কিন্তু আমার কাছে নেই, সেই জন্য আমি নর্মাল স্ক্রুড্রাইভার ইউজ করছি। আপনি ম্যাগনেটিক স্ক্রুড্রাইভার ইউজ করবেন, তাহলে আর স্ক্রু পড়ে যাওয়ার কোনো সমস্যা হবে না। স্ক্রুটিকে খুব বেশি জোরে টাইট করবেন না, তাহলে মাদারবোর্ডটি ড্যামেজ হয়ে যেতে পারে। নর্মাল যদি আপনার মনে হয় যে ঠিকঠাক আছে, তাহলে ওই পর্যন্তই টাইট করবেন।
তারপরে আবার আগের মতো মাদারবোর্ডটিকে ঠিকঠাক তার জায়গা মতো বসিয়ে নেব এবং ল্যাপটপের যে স্পিকার কেবিল এবং যে রাইট সাইডের যে ইউএসবি পোর্টের কানেক্টরটি খুলেছিলাম সেগুলো সব লাগিয়ে নিতে হবে। তো ল্যাপটপটি বসানোর সময় মাদারবোর্ডটি বসানোর সময় খেয়াল রাখবেন যে কোনো কানেক্টর যেন মাদারবোর্ডের নিচে না চলে যায়, ওগুলোকে উপরে করে নেবেন, নাহলে মাদারবোর্ড লাগানোর পরে ওগুলো আর তোলা যাবে না। বন্ধুরা আমি সব কিছু লাগিয়ে নিই এবং মাদারবোর্ডের স্ক্রুগুলোকে লাগিয়ে সব সেট আপ করে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এসএসডিতে উইন্ডোজ ইনস্টল করবেন। বন্ধুরা ব্যাক কভার স্ক্রু ভালো করে লাগিয়ে দেওয়ার পরে আমি ল্যাপটপটিকে চালু করে নিয়েছি, কিন্তু বন্ধুরা এসএসডি লাগানোর পরও ল্যাপটপে সেই স্পিড সেই ফিল ঠিকঠাক বোঝা যাচ্ছে না। আগে যেমনই সময় লাগতো ল্যাপটপটিকে ওপেন করতে 40 সেকেন্ড থেকে 1 মিনিট এখনও একই সময় লাগছে। তো বন্ধুরা তার জন্য আমাদেরকে কী করতে হবে, আমাদের ল্যাপটপে যখন এসএসডি ছিল না তো আমাদের ল্যাপটপে যে উইন্ডোজ ছিল সেটা আমাদের হার্ড ডিস্ক থেকে বুট হতো, কিন্তু আমাদেরকে ল্যাপটপের স্পিডটাকে বোঝার জন্য বা ল্যাপটপের স্পিডটাকে ইউজ করার জন্য আমাদের উইন্ডোজটিকে এসএসডিতে ইনস্টল করতে হবে। তো তার জন্য আমরা প্রথমে দেখে নেবো যে এসএসডিটি সাপোর্ট করেছে কিনা। তো দিস পিসির উপর রাইট ক্লিক করে ম্যানেজ, তারপর ডিস্ক ম্যানেজমেন্ট, বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিস্ক অন, এটাই হচ্ছে আমার এসএসডি। তো এখানে আনঅ্যালোকেটেড শো করছে, আমার 120 জিবির এসএসডি, তো আনঅ্যালোকেটেড ফাইল এখানে শো করছে, তার মানে এসএসডির এখনও কোনো ড্রাইভ তৈরি হয়নি। তো তার জন্য আমাদের উইন্ডোজটিকে এসএসডির উপরে বুট করতে গেলে আমাদের বুটেবল পেন ড্রাইভটির প্রয়োজন হবে, বুটেবল পেন ড্রাইভ একটা প্রয়োজন হবে। তো সেটাকে ল্যাপটপের মধ্যে ইনসার্ট করতে হবে। বন্ধুরা পেন ড্রাইভটি ল্যাপটপে ইনস্টার্ট করার পর ল্যাপটপটিকে রিস্টার্ট করে নিতে হবে। বুটেবল পেন ড্রাইভ কী করে বানায় সেটার ভিডিও আমি নেক্সট টাইম দিয়ে দেবো আপনাদেরকে। এবার ইএসসি বাটনকে কন্টিনিউ প্রেস করে যেতে হবে যতক্ষণই ল্যাপটপটি রিস্টার্ট হয়। বন্ধুরা প্রথমে উইন্ডোজ বুট ম্যানেজার, এটা আমাদের যে হার্ড ডিস্কের উপরে উইন্ডোজ ইনস্টল করা ছিল সেটা শো করছে, এবং তারপরে আমরা যে পেন ড্রাইভটি লাগিয়েছি সেটা আমাদের সেকেন্ড অপশানে শো করছে। তো সেখানে নিয়ে গিয়ে এন্টার ক্লিক করে উইন্ডোজের মধ্যে ঢুকে যেতে হবে। এখন উইন্ডোজ সেট আপের মেনু চলে আসবে। উইন্ডোজ সেট আপের মেনু চলে এসে এখান থেকে আমরা উইন্ডোজটিকে সেট আপ করে নেব। তো আমি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিই, ইংলিশ ইন্ডিয়া। নেক্সট, ইনস্টল নাও। নেক্সট, বন্ধুরা আমাদের যে এসএসডি সেটা ড্রাইভ অন নিচে আনঅ্যালোকেটেড স্পেস ভাবে শো করছে। তো আমাদের উইন্ডোজটিকে এসএসডির উপর ইনস্টল করতে হবে। তো বন্ধুরা যে আমার যে সি ড্রাইভটি ছিল সেটাকে আমি ফরম্যাট করে নেব। তো সি ড্রাইভটি আপনাদের যদি সি ড্রাইভে কোনো ফাইল থাকে তো সেটাকে আগে ব্যাকআপ করে নেবেন, তারপরে সি ড্রাইভটিকে ফরম্যাট করবেন, না হলে সব ডেটা হারিয়ে যাবে।
বন্ধুরা আমাদের এসএসডিটি ড্রাইভ অন আনঅ্যালোকেটেড স্পেস এখানে শো করছে এসএসডি। তো এসএসডির উপরে ক্লিক করার পরে নিউ ক্লিক করার পরে অ্যাপ্লাই করতে হবে। তো এসএসডিটি আনঅ্যালোকেটেড স্পেস থেকে ড্রাইভ হিসাবে শো করবে। তো এখানে আমাদের এসএসডিটি প্রাইমারি, তো এটার উপরে ক্লিক করে নেক্সট, এবং উইন্ডোজটি ইনস্টল হতে শুরু করবে। তো বন্ধুরা উইন্ডোজটি ইনস্টল হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কত স্পিডে ল্যাপটপটি বুট হচ্ছে। এসএসডি ইনস্টল হওয়ার পরে যখন আপনার ল্যাপটপটি ফার্স্ট টাইম উইন্ডোজে বুট হবে তখন দেখবেন খুব স্পিডে ল্যাপটপটি উইন্ডোজে বুট হয়ে গেছে। ওয়াও, খুবই কম সময় উইন্ডোজে বুট হয়ে গেছে। এর আগে যখন হার্ড ডিস্কের উপরে উইন্ডোজ ছিল তখন 1 মিনিটেরও বেশি সময় লাগতো উইন্ডোজে বুট হতে। এখানে যে সি ড্রাইভটা দেখছেন এটাই আমার এসএসডি 111 জিবি। আপনি যদি জানতে চান যে এসএসডি ইনস্টলের পরে আমার ল্যাপটপটি কতটা ফাস্ট হয়েছে, কত স্পিডে বুট হচ্ছে হার্ড ডিস্কের তুলনায়, তো চলুন একটা এসএসডিতে স্পিড টেস্ট করে নিই। ল্যাপটপটিকে ওপেন করলাম, আসুসের লোগো চলে এসেছে। 1 2 3 4 5। বাও, ফিল দ্য ফায়ার, ফিল দ্য ফায়ার। অনলি 5 সেকেন্ডে এসএসডিতে ল্যাপটপ বুট হয়ে গেছে। এখানে 40 সেকেন্ড থেকে 1 মিনিট, কখনো কখনো তারও বেশি সময় লাগে। যে কোনো অ্যাপ লঞ্চিংও খুব ফাস্ট ইন মাইক্রোসফট এক্সপ্লোরার। যে কোনো অ্যাপ লঞ্চিং খুব ফাস্ট হয়। চলুন একটা রিস্টার্ট টেস্ট করে দেখি যে কত স্পিডে রিস্টার্ট হচ্ছে। তো রিস্টার্ট হচ্ছে। রিস্টার্ট প্রসেসিংয়ে একটু সময় লাগে, প্রতিটা ল্যাপটপ বা কম্পিউটারে রিস্টার্ট প্রসেসিং হতে একটু সময় লাগে। তো দেখা যাক যে কতক্ষণ লাগে। আসুসের লোগো চলে এসেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ওয়াও, অনলি 20 সেকেন্ডের মধ্যে বুট হয়ে গেছে। তো হার্ড ডিস্কের উপরে রিস্টার্ট টেস্ট করলে তো 2 মিনিটের উপরে লেগে যাবে। তো অনলি 20 সেকেন্ড, আর ল্যাপটপ স্টার্টিং টাইম অনলি 5 সেকেন্ড। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং আপনারা চাইলে আপনাদের যে কোনো ওল্ড ল্যাপটপকে এসএসডিতে আপগ্রেড করে এসএসডি ল্যাপটপের স্পিডের মজা নিতে পারেন। এবং আপনাদের যাদের ল্যাপটপে এসএসডি স্লট নেই তাদের ল্যাপটপে যদি ডিভিডি রাইটার থাকে আপনারা সেখানেও এসএসডি ইনস্টল করতে পারেন। তো তাই সেটা নিয়ে আমি পরে একটা ভিডিও দিয়ে দেবো। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আমি ভবিষ্যতে আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তো বাড়িতে থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই।